আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই অভিনন্দন। এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। আমি সব বিল্ডিংয়ে ভাঙার কাজ করে থাকি। আমি এই ধরনের ভিডিও আনবো আমার এই চ্যানেলে। আপনারা একটু সহযোগিতা করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি অনেক কষ্টের কাজ করে থাকি। তো আমি এই মুহূর্তে আছি ঢাকা ধানমন্ডি পপুলার হাসপাতালে। আমি আজকে ছাদের একদম আউটসাইডে একটা ওয়াল ভাঙতেছি, অনেক চিপা চাপার মধ্যে কাজ। তো বেশি কথা না বাড়িয়ে কাজের ভিডিওতে চলে যেতেছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি জানি আমার ভিডিওটা কেউ দেখবে না, তবুও আমি একটা চ্যানেল খুলছি, এটাতে ভিডিও আপলোড করবো। তো কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই।